হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তাজনবা রেসিপি। আজকে আরেকটি নতুন রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে নুডলস উইথ ভেজিটেবলস অ্যান্ড এগ। এখানে আমি পানি বয়েল করে নিয়েছি তেল দিয়ে, দেন আমি এখানে অ্যাড করে দিয়েছি 3 প্যাকেট নুডলস এবং বয়েল করে নিয়ে ভালো করে ঝরিয়ে নিব এবং ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি তেল পরিমাণ মতো। আমি তেলটি গরম হয়ে আসলে এখানে অ্যাড করে দেব পেঁয়াজ স্লাইস। তো পেঁয়াজটি ভালোভাবে ভেজে নিব। তো এখন আমি আপনি দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটি অ্যাড করে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে কাঁচামরিচ। কিছু কাঁচামরিচ আমি কুচি করে রেখেছিলাম, সেটি এখন অ্যাড করে দিলাম। এখন আমি অ্যাড করে দেব এখানে মিক্সড ভেজিটেবলস। এখানে আমি নিয়ে নিয়েছি ক্যারট, কলিফ্লাওয়ার, স্ট্রিং বিন এবং পিস। আর এখানে আমি 1 চা চামচের মতো অ্যাড করে দিলাম সয়া সস। আর অ্যাড করে দিব কিছু লবণ স্বাদ অনুযায়ী। তো সবকিছু ভালোভাবে আমি নেড়েচেড়ে নিব এবং ভেজিটেবলটা একটু ফ্রাই করে নিব। দেন আমি এখানে এখন অ্যাড করে দিচ্ছি পাশে 2টি ডিমস, এটা আমি স্ক্রাম্বল করে নিব। তো 2টি ডিমটা আমি ভালো করে এখন ফেটে আমি ঝুরি করে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি সবকিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব ভেজিটেবলের সাথে। দেন আমি যে নুডলসটি পানি ঝরিয়ে রেখেছিলাম সেই নুডলসটি অ্যাড করে দিয়েছি। এখন সব ভেজিটেবলসের সাথে আমি নুডলসটি ভালো করে মিক্সড করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন, তো নুডলসটি মিক্সড করা আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব যে নুডলসের ভিতরে যে মশলাটি থাকে সেটি ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে নুডলসে মশলাটি ভালোভাবে যায়। দেন আমি এখানে অ্যাড করে দিব ব্ল্যাক পেপার অ্যান্ড টেস্টিং সল্ট স্বাদ অনুযায়ী। তো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ব্ল্যাক পেপার পরিমাণ মতো, আর টেস্টিং সল্ট পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি যাতে করে ফ্লেভারটি অনেক ভালো আসে এবং খেতে অনেক মজা লাগে। তো আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে, আর এটি অনেক ইজি রেসিপি, একদম তৈরি করতে সহজ। আশা করি আপনারা বাসায় তৈরি করে খাবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করতে ভুলবেন না। এবং যারা পুরাতন আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।